কি এটা? কি পাখি? দোয়েল পাখি না তো। কি পাখি? কি পাখি বলো? এটা টিয়া পাখি। আদার খায়, পানি খায়, আর কি খায়? এটা কি কি খায়? আদার খায়, ওগুলি খায়। কে দেয় এগুলি? তোমার দিদি দেয়। তুমি দাও না? তাই দেখছো ওর দিদি দেয় এগুলো পানি। আর কয়টা পাখি আছে তোমাদের? একটা পাখি। একটা পাখি দিয়ে কি করো? এই পাখিটা কে আগে দেখছে, আব্দুর রহমান না নাবিল? তোমাদের মাঝে কে দেখছে আগে এই পাখিটা? বলো, আব্দুর রহমান আগে দেখছো না নাবিল দেখছো? কে দেখছে? তাহলে কি আব্দুর রহমান আগে দেখছে? বের হতে চায়? ওকে খাঁচায় ভরে রাখছে কে? ওকে খাঁচায় বন্দি করে রাখছে কে? তোমার পাখি না তোমার বোনের পাখি? তোমার না? তো বলে ওর পাখি। কি কি খায় পাখিটা? কে দেয় এগুলি? তোমার আম্মু দেয়। একটা পাখি। বাবা একটু ধরো তো পাখিটাকে। কামড় দেয়? দেখো উড়ে যাবে কিন্তু। দুইটা পাখি ছিল, একটা মরে গেছে গা। তুমি ধরো তো। আমি উড়ে যাবো না তো আবার? যাবে না উড়ে?